আই সেড টু হিম, আমি তাকে বলেছিলাম, হাউ আর ইউ, কেমন আছো তুমি? ন্যারেশন চেঞ্জ। অ্যান্সার, আই আক্সড হিম, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, হাউ হি ওয়াজ, সে কেমন ছিল। আই সেড টু হিম, আমি তাকে বলেছিলাম, হোয়াট এ নাইস বার্ড ইট ইজ, কি চমৎকার একটা পাখি এটা হয়। ন্যারেশন চেঞ্জ। অ্যান্সার, আই এক্সক্লেমড ইন সারপ্রাইজ, আমি অবাক হয়ে বলেছিলাম দ্যাট যে ইট ওয়াজ এ ভেরি নাইস বার্ড, এটা ছিল খুব সুন্দর একটি পাখি।